বাসায় খাবার খেতে খেতে যখন বোর হয়ে যায় তখন চিন্তা করি যে বাইরে থেকে কিছু আনানো যাক। বাই দ্য ওয়ে, সেদিন চিন্তা করতে করতে মা নিয়ে আসছিল কুটুম বাড়ি থেকে রেল আর পরোটা। তো আমি কিন্তু নাম শুনছিলাম কুটুম বাড়ির খাবার ভালো, আমার কিন্তু আগে খাওয়া হয়নি, কিন্তু এতটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমার একটুও ভালো লাগেনি, গেলটা একটুও মজা ছিল না, লাগতেছিল টমেটো চাটনি কতগুলো করে দিচ্ছে। সো বাই দ্য ওয়ে, তো খাওয়ার পরে টলো এদিকে কিছু বাজারও করা গেছিলো। সেদিন এখানে ভাত আলে আনা গেছিলো, কলার থোড় আনা গেছিলো, আর এখানে কিছু বিস্কিট টিস্কিট নেওয়া গেছিলো বেকারি থেকে। আর এটা নিম পেস্ট প্যাক। আমার মুখে অনেক বেশি পরিমাণ ছোটো ছোটো বিচি উঠতেছিলো, তো এটা সাজেস্ট করছিল, তাই আমি নিচ্ছি। স্যাভলন হ্যান্ড ওয়াশ কিনছি। আর যে হইল এটা কাপড়ের সাবান। তো কিনলে অনেকগুলো একসাথে কিনে ফেললে ভালো। তো আমি অল্প অল্প করে নিয়ে আসছিলো। এখানে ওষুধ ছিল, কিছু গ্যাস্ট্রিকের ওষুধ, আর বিকোজিন যে আমার বাচ্চাকে দিয়ে আমি ভিটামিনের জন্য, মুখে রুচি আসার জন্য। তো এখানে আজকে এতটুকুই বাজার করছে। আর একটা পাস্তা চিপস হলো, আর কি লাগে।